মহানমন্ত্রী আগমন করছেন বৎসকন্যা সত্যবতী সঙ্গে সখীদের নিয়ে গঙ্গায় স্নান করার জন্য। এই ঝুমর গীতে নাচিব ঝুমর গীতে নাচিব লেখা ঝুমর। আচ্ছা আচ্ছা, এ ভাই গলপ মাতর লেখা ঝুমর কি করে? যেমন হাতে মুখে চলে গলপ মাতর লেখা ঝুমর। তাই চলো সখী, তাই চলো। এ তুমি অনিন্দিতা সুন্দরী রমণী রত্ন, এ কি করলো মহারাজ? তুমি আমার হাত ধরলে। আমি তো সেই সত্যবতী, সত্যবতী ওকে গোড়ানোনি। আমিও তোমায় বারদান করছি, তুমি হবে আমার ভাবি। আজ আকাশটা কি সুন্দর, কত স্নিগ্ধ, কি সুন্দর গাছের ডালে ডালে পাখিরা গান গাইছে মহারাজ। তাই আজ আমাকেও আনন্দে গাইতে ইচ্ছে করছে। সত্যবতী কথা তুমি যদি জানতে, সত্যবতী তোমাকে আমি কত বেশি ভালো, সে কথা তুমি যদি জানতে। বারে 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 ভালোবাসা রে, ও কত যে তোমাকে বেশি ভালো, সে কথা তুমি যদি জানতে। সত্যবতী তুমি যে আমার সে কথা তুমি যদি জানতে। বারে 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 তুমি যদি জানতে। মহারাজ, এই বিয়ের কথা গিয়ে আমি আমার মা বাবাকে বলি। আমি আসি মহারাজ। সত্যবতী আসি মহারাজ, সত্যবতী আসি মহারাজ। আর ওদিকে হস্তিনা যুবরাজ দেবব্রত ছুটে চলেছেন তার পিতার খোঁজে।
পিতা পিতা একা একা গঙ্গা তীরে রয়েছে বসিয়া কিবা তুমি সৈন্য বোধন না নারী পুত্র আজ আমার আর বিষণ্ণ বোধন নয় আজ আমার খুবই আনন্দের দিন আজ আমি ঘোষণা করে দেবো এই হস্তিনার রাজ্যাধিপতি সম্রাট হবে আমার পুত্র দেবব্রত মন্ত্রী সেনাপতি তোমরা কিছু বলবে না মহারাজ এ তো উত্তম প্রস্তাব এতে আমাদের কিছুই বলার নেই কিন্তু মহারাজ ওই হস্তিনার বাহির প্রসাদে কিছু জীবনের বলেছে কোথায় তারা যাও তাদের সসম্মানে নিয়ে আসো এই হস্তিনা রাজপ্রসাদে মহারাজ আমরা তাদের নিয়ে আসছি ভালোই তো গো কোনো আনে দিল না জিলাপি জিলাপি এই ভাবর মাসে গাবর না আরে বাবুর ভাই আইলো জামা তো বচ্চু ভাই চল ঢালবো মার ঝরি করে গগলি ছড়াই দে আর কিছু নাই গো আমি শুনেছি আপনি আমার মেয়েকে বিবাহ করার প্রতিশ্রুতি দিয়েছেন শুনে আমার খুব অবাক হয়েছে যে আমার মেয়ে হবে কিন্তু ওইখানেই তো সমস্যা মহারাজ আমার মেয়ের যে ছেলে হবে তার কি হবে মহারাজ আমার মেয়ের ছেলে রাজা হবে আপনি যদি রাজি থাকেন তা বলুন তাহলে রাস্তা থেকে আমার মেয়েকে আমরা ফিরিয়ে নিয়ে যাই সে তোমার অভিরুচি কারণ এই হস্তিনার রাজ্যাধিপতি সম্রাট হবে আমার পুত্র দেবব্রত সত্যভঙ্গের অপরাধ আমি নরকে যেতে পারি কিন্তু গঙ্গা পুত্রকে আমি ভিখেরি সাজাতে পারবো না বেশ তাহলে আপনিও জেনে রাখুন মহারাজ আপনার সাথে আমি কিন্তু আমার মেয়ের বিয়ে দেবো না না দাসরাজ না পিতা আপনার বাগদানের চাইতে কি ছাড় এই রাজত্ব কি ছাড় এই সিংহাসন আমি এই প্রকাশ্য রাজসভায় দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি পিতা আপনাদের অবর্তমান কালেও আমি এই হস্তিনার সিংহাসন গ্রহণ করবো না আরো প্রতিজ্ঞা করে বলছি ওই মায়ের গর্ভজাত সন্তানকে আমি নিজের হাতে হস্তিনার সিংহাসনে প্রতিষ্ঠিত করবো বাবা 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 তুমি রাজ্যের ভাগ নেবে না সোনার ছেলের মতো কাজ করেছো আর তোমার যে ছেলে দাসরাজ আমার তো এখনো বিয়ে হয়নি দাসরাজ বিয়ে হয়নি কার হবে আর বিয়ে হলেই ছেলে হবে ওই ছেলে যদি আমার নাতির সিংহাসন থেকে টেনে ছুঁড়ে ফেলে দেয় তখন কি হবে শান্ত হোক শান্ত হোক ভগবান স্বর্গ থেকে তুমি বলো স্বর্গ ওই হেরোকে পূর্ণবতা উদ্ধত হয়ে যায় মোর পানে কোথা মা গতি জননিজান ভবি সক্ষিদাও হিরে মোর অটল সমের প্রতিজ্ঞা পূরণে সাক্ষী ডাক দেবতা নিকর সাক্ষী ডাক চন্দ্র সূর্য গ্রহ তারা আজ হতে ব্রহ্মচর্য পরিণাম সার আজ হতে পৃথিবীতে ভাষা কেহ না হবে আমার আজ হতে পৃথিবীর সমস্ত রমণী আমার জননী ধন্য ধন্য হয়ে গঙ্গা পুত্র করিল ভীষণ প্রতিজ্ঞা কে আছিস মা সত্যবতীকে বিয়ের সাজা সাজিয়ে নিয়ে